দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উন্নত এবং সুন্দর দেশটির নাম মালয়েশিয়া। শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য আর উন্নতর দিক থেকে এই রাষ্ট্রটি সবচেয়ে এগিয়ে। এখানে মিলেমিশে বাস করে নানা জাতি, গোষ্ঠী এবং ধর্মের লোকজন। বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার মানুষ ঘুরতে আসে এই মালয়েশিয়াতে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনি মালয়েশিয়ার ইমিগ্রেশন খুব সহজেই কিভাবে পার করবেন, এখানে আসার পরে কোথায় থাকবেন, কোন কোন জায়গায় ঘুরতে যাবেন আর কি কি খাবার খাবেন। চলুন শুরু করি আজকের ভিডিও।